হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অভিযানে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতের লোকেরা আসলে গাছ কাটতে গিয়ে আমাদের কিছু কেবল কেটে ফেলেছে ভুলবশত। তো পল্লী বিদ্যুতের লাইন এটাকে কী বলে, নিরাপত্তার জন্য তারা এই গাছের ডালপালাগুলোকে, এই অতিরিক্ত ডালপালা যেগুলো সেগুলো তারা ছাঁটাই করে দিয়েছে। তো সেই সুবাদে আসলে আমাদের লাইনটা ফেঁসে গেছে। তো আমরা আজকে সবাই মিলে একসাথে জড়ো হয়েছি, আমাদের এই সাপোর্ট টিমকে ডেকে পাঠিয়েছি এখানে লাইনটা জোড়া দেওয়ার জন্য। তো জসিম ভাই চলেন এক কাপ চা খেয়ে আসি আগে। হ্যাঁ ভাই, চলেন ভাই, চলেন চা খেয়ে আসি ভাই, চলেন চা খেয়ে আসি। এখানে চাটা কিন্তু ভাই অনেক জোশ ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের পল্লী বিদ্যুতের লাইনের এখনও অব্যাহত রয়েছে গাছ কাটার অভিযান। ওই যে বান্দরের মতো একটা লোক গাছ কাটছে এখানে। এই এখন আমরা চা খাবো। আসলে টি স্টলে খোলামেলা পরিবেশে অনেকে এনজয়দায়ক, আসলে অনেক উপভোগ করেছি আমরা চাটা। দেখতে পাচ্ছেন কি সুস্বাদু, দেখেই মনে হচ্ছে যে কেরম লাগবে, অসাধারণ অস্থির একটা চা। তো কেমন লাগছে মিন্টু ভাই? এ ভাই, চাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, বুঝতে পারছেন? কারণ লিকার চা ভাই আমার কাছে জোশ লাগে ভাই। তো চলে না যে এরা এই চা খাওয়ার অভিযান শেষ করে আমরা চলে যাই আবার আমাদের মূল কাজে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসলে বিশ্ব রোডের মহাসড়কের পাশে কিন্তু অনেক গাছ কাটা পড়েছে। তো সেই ডালগুলো আসলে লাকড়ি, ওইগুলো যাকে বলে লাকড়িগুলা কে নেবে? পল্লী বিদ্যুতের লোকেরা নাকি গ্রামবাসী নেবে সেটা আসলে বলা যাচ্ছে না। তো যদি গ্রামবাসী নেয় তাহলে আসলে এই গ্রামবাসীদেরই পাওয়ার অধিকার। না, জায়গাটা যার, সে কিন্তু গাছপালা এই জায়গাটা তো ডালগুলো পাবে। সরকারি সরকারি হলেও ভাই এখানে কিন্তু গাছপালা কিন্তু এই এই ওরাই জায়গার লোকেরাই ওনারাই লাগাইছে, ওনারাই এই হ্যাঁ জায়গার লোকেরাই ওনারাই লাগাইছে রাগ কিন্তু। লাগাইছে সরকারে, ওনারাই তত্ত্বাবধান মানে দেখাশোনা করছে। সো ওরাই নেবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের জসিম ভাই আর এই মোহাম্মদ আলী ভাই খুবই কষ্টের সাথে ওনারা এই ডাল, অনেক বড় বড় বৃহৎ আকারের দত্তাকারের ডালগুলা সরাচ্ছেন ওনারা। তো ওনারা যদিও ওনাদের এই সেই শরীরের মধ্যে সেই এনার্জি নেই, যেহেতু সারাদিন থেকে কাজ করতেছে, এই না খেয়ে একদম অবস্থা টায়ার্ড। এই যে দেখেন জসিম ভাই নামতেই পারতেছে না গাছ থেকে। তো ওই আরেকটা বানরের মতো নামতেছে ঝুইলা ঝুইলা। যাই হোক, আমরা এখানে মনে হয় ওরা এই কেবলটারে অনেক কষ্ট করে ওই ডালের চিপা থেকে বের করে নিয়েছে। তো এবার চলেন আসল খেলায়। আসল খেলাটা কি? খেলাটা হচ্ছে এখন জসিম ভাই উঠবেন কারেন্টের খুঁটিতে উঠে কেবলটা নামাবেন। নামানোর পরে আসলে আমরা ওই পাইজার মেশিন দিয়ে স্পাইজিং করব, জোড়া দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি খুঁটির প্রায় অর্ধেকটুকু যেখানে আমাদের কেবলটা বেঁধে রেখেছি আমরা, ওইখানে উনি উঠে গেছেন। তো এই কেবলটা আসলে ছিঁড়ে গেছে। ভাই কেবলটা দাও। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমাদের জসিম ভাই এই ওয়্যারটা কেবলটা নামিয়ে ফেলছেন। ও মাই গড, কি সুন্দর লজ্জাবতী! আপনারা দেখছেন, আমরা ছোটোবেলায় অনেক খেলেছি লজ্জাবতীর গাছের সাথে। ওইগুলোরে আঙ্গুল দিয়ে ছুঁইলেই যেমন কি এরকম যেন মরে যায় না, আসলে লজ্জা পেয়ে যায়, ঘুমটা দিয়ে যায়। তো যাই হোক, লজ্জাপতির সাথে অনেক খেললাম, এবার চলুন কাজে ফিরি। তো আমরা কেবল দুইটাকে এখন জোড়া দেব। মোহাম্মদ আলী আর জসিম দুজন মিলে আসলে ওনারা যুক্তি পরামর্শ করতেছেন কিভাবে কেবলটাকে জোড়া দেওয়া যায় বা কোন কোন কোডের মধ্যে সিগন্যাল আছে ওগুলো চেক করে নিচ্ছেন। তো মিন্টু ইতিমধ্যে একটা কোকা কোলা নিয়ে এসেছেন অনেক রোদের মধ্যে। প্রাণটা জুড়িয়ে গেছে। প্রশান্তি প্রশান্তি। কি এটা 50 টাকা? না না, 60 টাকা ছিল, 50 টাকা এখন 10 টাকা আসলে আমাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হয়েছে। যাই হোক, সাবাস, তালি হাততালি একটা কোকাকোলা কোম্পানির জন্য। তো এখন আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা অনেক কষ্ট করে রোদের মধ্যে আপনাদের জন্য এই ফাইবার অপটিক্যাল কেবলটা জোড়া দিচ্ছি। আসলে এটা কিন্তু আমাদের মানে কোম্পানির লাভ আছে আর আপনাদের লাভ আছে, আমরা শুধু শুধু এখানে খেটে খেটে মরছি আপনাদের জন্য। তো যাই হোক, অনেক অনেক শুভকামনা রইল জসিম ভাইয়ের জন্য আর মোহাম্মদ আলী ভাইয়ের জন্য, ওনারা অনেক কষ্ট করছেন আসলে। বন্ধুরা, এ পর্যায়ে আমাদের জোড়ার কাজ প্রায় শেষ। এখন আমরা
এই কোডটা যাতে ছিঁড়ে না যায় সেজন্য অনেক সময় আমরা টিজি বক্স ইউজ করি, তো এখন আপাতত আমাদের সাথে নেই, সেই জন্য আমরা একটা ই কোকের বোতল বা 1 লিটারই বা হাফ লিটারের কোনো বোতলের মধ্যে এই কোডটাকে ঢুকিয়ে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন সিস্টেমটা, বোতলের মধ্যে বোতলের মুখা লাগিয়ে দিয়েছি, তারপর এই মাহমুদ আলী বোতলটা ঢুকিয়ে দিলেন। তো এখন আর এই কোনোভাবে কেবলটা ছিঁড়ে যাবে না। এখন জসিম ভাই আবার খুঁটিতে উঠছেন, উঠে কেবলগুলোকে আবার এই খুবই ভালো করে যত্ন সহকারে উনি ওইখানে খুঁটির সাথে বেঁধে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আসলে আমাদের কষ্টময় জীবন। যদিও অনেক কথা বলে ফেলেছি, অনেক কিছু হয়তো ভুল বা হয়তো অনেক বেয়াদবি হতে পারে কথার মধ্যে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আগামী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালাম।